সকাল এনটিভির প্রিয় দর্শকদের নিয়ে শুরু করতে চাই আজ সকালের গানে। ইভান আপনাদের সাথে আছি। প্রিয় দর্শক, আজ সোমবার, আজ আমরা সকালবেলা সরাসরি নজরুল সঙ্গীত শুনব। খুব ভালো লাগছে এই কথাটা বলতে যে আজ স্টুডিওতে উপস্থিত আছেন একজন জীবন্ত কিংবদন্তি শিল্পী ফাতেমা জোহরা। দর্শক, তার কাছ থেকে কথাও শুনব, গানও শুনব। শুভ সকাল। শুভ সকাল, কেমন আছেন? কিংবদন্তির কথা মানেটা কি বলতো? কিংবদন্তি একটা রেসপেক্টেড কিছু এবং না, তুমি কিংবদন্তির কথাটার শাব্দিক অর্থের অর্থটা আমাকে ক্লিয়ার করো। শাব্দিক অর্থটা শুনতে চাই, জানতে চাই, শিখতে চাই। আমি শিখতে চাই আর কি। আমি আপনার কাছ থেকে শিখতে চাই। আমি তো জানি না, আমরা শুনি সব সময়, আমরা আমাদের মতন করে বুঝি। আমি কিংবদন্তি না, কিন্তু বলার জন্য বললাম। সম্মানসূচক, কিন্তু হ্যাঁ, সম্মানসূচক। আমরা সবাই সম্মানটা করি এবং নিশ্চয়ই সেই তকমাটা একেবারে, এটা আপনার বিনয়, আমরা বিনয় হিসেবে নিচ্ছি। প্লিজ বলো না আমাকে, তুমি বলো যে আমি ফাতেমা জোহরা বলো, টগরাপা বলো, ছাগল বলো, পাগল বলো, খুব হ্যাপি, অসুবিধা নাই। যাই হোক, আমরা শুরু করতে চাই। শুভ সকাল আপনাকে জানিয়েছি, আমি একটু সবার সাথে শুভ সকাল বিনিময় করি। দর্শক, সবসময়ের মতন আজও কিবোর্ডে সজীব ভাই আছেন। সজীব ভাই শুভ সকাল। তবলায় আছেন আমাদের সবার প্রিয় মুখ, শ্রদ্ধেয়, আমি সবসময় কথাটা বলি, মিলন ভট্টাচার্য। গিটারে দৌলতুর রহমান, আরেকজন শ্রদ্ধেয় মানুষ এবং বরাবরের মতো প্রিয় মানুষ অক্টোপাডে আছেন বিদ্যুৎ রয়। এই দুজনের সঙ্গে কতদিন হলো মিলন দেব? একশো বছর। এই দুজনের সঙ্গে একশো বছর গান গাই, গান শুরু করি তাহলে। কাজী নজরুল ইসলামের জীবনের প্রথম দিকে যেসব গান রচিত হয়েছিল গজল, তার মধ্যে একটা গান খুব প্রিয় গান, জানি না কেমন। মৃদুল বায়ে বকুল ছায়ে গোপন পায়ে কেউ আসে, মৃদুল বায়ে বকুল ছায়ে গোপন পায়ে কেউ আসে, মৃদুল বায়ে বকুল ছায়ে গোপন পায়ে কেউ আসে, আকাশ ছাওয়া চোখের ছাওয়া, আকাশ ছাওয়া চোখের ছাওয়া, উতল হাওয়া কেশর বাসে, মৃদুল বায়ে বকুল ছায়ে গোপন ছ
চরণ ছোঁয়ায় পাতার ছুটে মুকুল কাঁপে কুসুম ফোটে আখির পালক পতন ছাদে নিষিদ্ধ কাঁদে দিবস হাসে মৃদুল বায়ে বকুল ছায় গোপন পায়ে কেউই আসে জানতে চাই সেটা হচ্ছে যে একেবারে সকালবেলা উঠে সবারই সারা দিন নিয়ে বা জীবন নিয়ে একটা চিন্তা আসে আপনার ইউজুয়ালি সকালবেলা উঠে প্রথম কি ভাবনা আসে মানে কি কি ভাবনা আসে সেই দিনকে ঘিরে বা কি ভাবেন মজার একটা ইয়ে করেছো প্রশ্ন করেছো সকালবেলা ঘুম থেকে যখন আমি উঠি আমার ছোটবেলায় আমার মা অনেক ছোট অনেক ছোট তখন আমার মা একটা কথা বলেছিলেন তুমি সকালবেলা ঘুম থেকে উঠে বিসমিল্লাহ রহমান বলে ডান পা মাটিতে রাখবা ডান পা মাটিতে রাখবা হ্যাঁ আচ্ছা এটা কোন সময় মা আমাকে কেন বলেছিলেন আমি জানি না মানে একটা জিনিস শিখেছিলেন বাবা মা যেন মাকে শেখায় তেমনি হ্যাঁ এবার হলো কি আমি নিজে অবাক হই অসুস্থ হই বিদেশে থাকি এমনকি প্লেনের মধ্যেও ঘুমাচ্ছি একটা ঘুম যেন হলো ঘুমটার যখন চোখটা খুললাম প্রথমেই আমার মার ওই কথাটা সবচেয়ে প্রথমে আমার কোথাকে মাথার মধ্যে আসে আমি জানি না যে কোনো পরিস্থিতি যে কোনোভাবে
বিসমিল্লাহির রহমানির বলে ডান পাটা মাটিতে আগে চলে যায়। এবং এটাকে তো কীভাবে হয় আমি জানি না, এটা হয়ে যায়। এবং আরেকটা জিনিস হয়, সারাদিনে বহুবার আমার মৃত্যুর চিন্তা হয়, বহুবার মৃত্যুর চিন্তা হয়, মৃত্যুর চিন্তা হয়। আচ্ছা, এটা নিয়ে একটু কথা বলবো, একটা গান শুরু করে দিই আমরা। চলো একটা গান শুনি, তারপর এটা নিয়ে কথা বলবো। বাজলো কি রে ভোরের শানাই, বাজলো কি রে, বাজলো কি রে ভোরের শানাই, নিদ মহলার আধার পুরে, শুনছি আজান গগন তলে, শুনছি আজান গগন তলে, অতীত রাতের মিনার জুড়ে, বাজলো কি রে ভোরের শানাই, বাজলো কি রে ভোরের শানাই, নিত মহলার আধার পুরে, বাজলো কি রে, সরাই খানার যাত্রীরা কে বন্ধু জাগ উঠল হাঁকে, সরাই খানার যাত্রীরা কে বন্ধু জাগ উঠল হাঁকে, নিরছেড়ে ওই প্রভাত পাখি গুলিস্তানে চল, গগন তলে, শুনছি আজান গগন তলে, অতীত রাতের মিনার জুড়ে, বাজলো কি রে, আজকে আবার কাবার পথে, আজকে আবার কাবার পথে, ভিড় জমেছে প্রভাত হতে, আজকে আবার কাবার পথে, ভিড় জমেছে প্রভাত হতে, আসলো কি হাজার সোতে, নামলো কি ফের হাজার সোতে, হেরার জ্যোতি জগত জুড়ে, শুনছি আজান গগন তলে, শুনছি আজান গগন তলে, অতীত রাতের মিনার জুড়ে, আবার খালিদ তারেক মুসা, আনলো কি রঙিন ভূষা, আবার খালিদ
আসলো ছুটে, আসলো ছুটে হাসিন ঊষা, আসলো ছুটে হাসিন ঊষা, নও বেলালে শিরিন সুরে, শুনছি আজান গগন তলে মিনার ছুড়ে, বাজল কি রে ভোরের শানাই, বাজল কি রে ভোরের শানাই, বাজল কি রে ভোরের শানাই, নিদ মহলার আধার পুরে, শুনছি আজম গগন তলে, শুনছি আজম গগন তলে, অতীত রাতের মিনার জুড়ে, বাজল কি রে। ছোটবেলা থেকে গানটা এত গাইতাম, অনেক মানে মজা লাগলো গাইতো, মানে গাইতে ভালো লাগতো। আপনি মৃত্যু ভাবনা নিয়ে কথা বলছিলেন, হ্যাঁ একটু মৃত্যু ভাবনাটা সম্পর্কে শুনতে চাই, একটু ছোট করে শুনবো। ওটা আমি জানি না কেন হয়, একদিন তখন আমি ক্লাস ওয়ানে পড়ি, তো তখন বাবা মা এক ঘরে ঘুমাতাম, তার এক জায়গায় আমরা ভাই বোনের ছোটো ছোটো, মনে আসছে অনেক গভীর রাত্রে খুব মানে ফুঁপিয়ে কাটছিলাম, আমার মনে কি হচ্ছে জানি না, শুধু মনে হচ্ছিল এই কথাটা যে কেন মানে জন্ম হলো, কেন মৃত্যু হবে, কেন মৃত্যু জন্মটা কী, মৃত্যুটা কী জন্ম বুঝি না। তো আমার যখন একটু জোরে কান্না হচ্ছে তখন দেখি আব্বা আমার দৌড়ে উঠে আসছে আমার কাছে, এসে আমাকে বলে কী হচ্ছে তোর, আমি জানি না কি, অনেক জিদ করে তো শেষকালে বললো যে কী হচ্ছে, বললাম যে মরার কথা মনে হয়, শুধু মৃত্যুর কথা মনে হয়। এখন কী হয় এইভাবে, এখন তাই হয় সবসময়। আমার এই জিনিসটা, এটা এমন কোনো আধ্যাত্মিক বিষয় না, এটা এমন কোনো কথা না, কিন্তু আমি মনে করি যে জন্ম অবশ্যম্ভাবী হয়েছে, আমাদের জন্মটা একটা সত্য, জন্মটা হয়েছে এক্সিস্টিং, এবং এটা একটা শেষ আছে, একটা শেষ আছে, সেটা একটা ডেস্টিনি আছে। গান শুরু করে দিই, এটা কি খারাপ না? অবশ্যই, কেন খারাপ হবে, অবশ্যই ভালো, বরঞ্চ মৃত্যু ভালো, মানুষকে শুদ্ধ করে বোধ হয়, আমি জানি না শুদ্ধ করে কি কি অশুদ্ধ করে, আমি কি কিছু জানি না। ঠিক আছে, গান শুনি। আমি তো আমার একটা পার্টের, আমার সম্পূর্ণ পার্টের একটা আমি, সো আমি কি করে জানবো। দিতেলে ফুল হে প্রিয়কে আজি সমাধিতে মু, দিতেলে ফুল হে প্রিয়কে আজি সমাধিতে মু, দিতেলে ফুল হে প্রিয়কে আজি সমাধিতে মু, এত তাহারে ঘুমাইতে দাও,
এসে ফুল কেঁদো না প্রিয় মোর সমাধি পাশে দিতে এসে ফুল কেঁদো না প্রিয় মোর সমাধি পাশে সমাধি পাশে আপনার জন্য আমরা একদম শেষ মুহূর্তে চলে এসেছি, শেষ গানটা শুনতে শুনতে বিদায় নিব। আমি তো দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। দর্শক, ফিরে যাচ্ছি, শেষ গানটি শুনতে শুনতে আমরা বিদায় নিব। আসলে যে জীবন শেষ পর্যন্ত মাটির সাথে মিশে যাবে, যে আপনি আমি, সেই জীবন নিয়ে খুব বেশি অহংকারের কী আছে? এবং মানুষের জীবনের তার কাজ আর তার ব্যবহারটা থেকে যায়। চলুন আমরা সবাই যেন সুন্দর ব্যবহার করতে পারি মানুষের সাথে, সেই প্রত্যাশা রেখে শেষ গানটি শুনতে শুনতে বিদায় নিচ্ছি। আজকের মতো বিদায়, শেষ গানটি শুনুন। খুব সুন্দর করে বলেছ, সেটা আমিও চাই, সবার কাছে আমি সবসময় এটা বলি। আচ্ছা, এখন কি কাল? শরৎকাল, শরৎকাল চলছে? হ্যাঁ, এখনো চলছে শরৎ। শরতের গান তো আছে, চলো করি একটু শরৎ। শেফালী ফুলকে ঝরে পড়ে মুখে, শেফালী ফুলকে ঝরে পড়ে মুখে, খুব পাতা চিবুকে আবেশ উতলা, আবেশ উতলা।
রঙে নৃত্যের ছন্দে ফুল তোলে রঙে আধো আধার বন তার রূপে উজালা শিউলি তালা ভোর বেলায় কুসুম কুড়ায় পল্লি বালা শিউলি তালা ভোর বেলায় কুসুম কুড়ায় পল্লি বালা লগে জোরে পড়ে মুখে শেফালি ফুল লগে জোরে